তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। বিস্কুট চায়ের সঙ্গে খেতে খেতে ভেবে ফেললাম বাড়িতেই যদি একটা হেলদি বিস্কুট বানানো যায় কেমন হয়, তাই বানিয়ে ফেললাম। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ঘরে পাতা 1 কাপ টক দই। দইটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এটা ঢেলে দিলাম। নিয়ে নেবো ডিম। ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। নিয়ে নেবো 1/2 কাপ সাদা তিল। এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চিমটি নুন। দিয়ে দেবো 1/2 কাপ চিনিটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। করে সব কিছু মেশাবো। তারপর দিয়ে দেবো 1 কাপ ময়দা। এটাকে আমি ভালো করে মেখে একটা ডো তৈরি করব। আমি এই কাপে 2 কাপ ময়দা দিয়েছি। দইটা একটু পাতলা ছিল, দিয়ে মেখে আমার একটা ডো তৈরি হয়েছে। তৈরি করার পর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট। এটা আমি পেস্ট করে নিয়েছি। এইটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু ময়দাটাকে মাখবো। এটাকে আমি বেলবো। করবো না, খুব মোটাও করবো না, এই দেখতে পাচ্ছেন এরকম করব। এটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কাটবো। সবগুলো আমি এরকম পিস পিস করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি একটা কেকের বাটি। এখানে একটা বাটার পেপার বসিয়ে আমি তেল অয়েল করে দিয়েছি, তেল মাখিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে এই পিসগুলো বসিয়ে দেবো। আমি এইখানে বসিয়ে দিয়েছি। একটু তার ওপর দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দেবো। এবার চলে যাব গ্যাসের কাছে। এটাই কড়াই বসিয়ে দিয়েছি স্ট্যান্ড দিয়ে, আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটা 5 মিনিট আমি গরম করে নিয়েছি হাই ফ্লেমে। এবার এটাকে আমি গ্যাসের কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দিলাম। এবার গ্যাসটা একদম লো ফ্লেমে করে 20 থেকে 30 মিনিট আমি এটাকে ঢেকে রেখে দেবো। 20 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে দেখব কি পর্যায়ে আছে। এই দেখুন হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার নামাবো। দেখুন কি সুন্দর কটকটে হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা কটকটে হয়েছে। তেল ছাড়াই ঘরে বানিয়ে ফেলুন হেলদি বিস্কুট। এটা বাচ্চারা খেতেও খুব ভালোবাসবে এবং বড়রাও চা দিয়ে খেতে খুব ভালো লাগবে। আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন কি সুন্দর কটকটে হয়েছে। ভেতরটা দেখুন কি সুন্দর খাস্তা হয়েছে। এইরকম ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।